হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রিসেন্টলি ফ্লিপকার্ট থেকে এই স্যামসাংয়ের ফ্রিজটা অর্ডার করেছি। আমাদের আগের ফ্রিজটা না অনেক দিনের পুরনো হয়ে গেছিলো, প্রায় 10-12 বছর, তো ঠিকমতো কুলিং হচ্ছিল না। তো অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো, হঠাৎ করেই দেখলাম ফ্লিপকার্টে একটা অফার চলছিল। তো সেই অফারে আমি এটা এক্সচেঞ্জে নিয়েছিলাম। মোটামুটি আপনি দেখতেই পাচ্ছেন কালারটা হচ্ছে মারুন। ওখানে ফ্লিপকার্টে লেখা ছিল হিমালয় পপি রেড। আর এটা ছিল 5 স্টার রেটিংয়ের ফ্রিজ আর সিঙ্গেল ডোর। ছোট্ট ফ্যামিলির জন্য এটা একদমই পারফেক্ট। 15,000 মতো নিয়েছিল এক্সচেঞ্জ অফারে। নিচে এরকম একটা আপনি স্টোরেজ বক্স পাবেন আলু পেঁয়াজ রাখার জন্য। ওভারঅল আমার এটা বেশ ভালো লেগেছে। এর মধ্যে আপনি 20 ইয়ার্সের কম্প্রেসার ওয়ারেন্টিও পাবেন আর 1 ইয়ারের কম্প্রিহেনসিভ ওয়ারেন্টি। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।